একেবারে ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে চলে এলাম। পোলাও বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। 1 কিলো গোবিন্দভোগ চাল জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিতে হবে। খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে যেন চালের মধ্যে একটুও জল না থেকে যায়। আর খুব বেশি জল দিয়ে ধোয়ারও দরকার নেই, না হলে চালের যে মিষ্টি গন্ধটা চলে যাবে। এরপর দিয়ে দেব 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর 2 বড় চামচ গাওয়া ঘি। সবটা খুব ভালোভাবে চালের মধ্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন চালের মধ্যে একটা সুন্দর রং চলে এসছে, তখন এটাকে আমরা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। দেখুন বেশ সুন্দর একটা বাসন্তী রং চলে এসছে। এরপর কড়াইতে বেশ কিছুটা গাওয়া ঘি দিয়ে দেব সঙ্গে একটু সাদা তেল। তেলটা এখানে দিলাম তার কারণ ঘিটা যাতে উবে না যায়। ঘি গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দেব কয়েকটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। ফোড়ন দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে, তখন কিছুটা ধুয়ে রাখা কাজু আর কিশমিশ দিয়ে ঘিয়ের মধ্যে একটু হালকাভাবে ভেজে নেব। একটু মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে মাখিয়ে রাখা চালটাও এখানে দিয়ে নেব। এটাকেও মিডিয়াম লো ফ্লেমে ভালো করে ঘিয়ের মধ্যে মিশিয়ে নিতে হবে এবং হালকাভাবে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, না হলে চালটা সেদ্ধ হবে না। দেখুন ঠিক এরকম ঝরঝরে যখন হয়ে যাবে, তখন এখানে আগে থেকে গরম করে রাখা ফুটন্ত জল দিয়ে দেবো। জলটা এখানে একদম ডাবল দেব, মানে 2 বাটি চাল হলে 4 বাটি জল। ফুটন্ত জল দিয়ে মিডিয়াম লো ফ্লেমে এটাকে 10 মিনিট হতে দেব। খুব বেশি টাইম লাগে না। এরপরে যখন 80% চালটা সেদ্ধ হয়ে যাবে, তখন ওপর দিয়ে দেবো 1 চামচ কেওড়া জল আর গোলাপ জল। এই কেওড়া জল আর গোলাপ জল দেওয়াতে পোলাওয়ের স্বাদ আর গন্ধটা ডাবল হয়ে যায়, মানে অসাধারণ যাকে বলে, একেবারে ভোগের মতন। এরপরে যখন হয়ে আসবে তখন ওপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা যখন গলে যাবে, তখন এটাকে চাপা দিয়ে আরো কিছুক্ষণ হতে দেব। আর সবশেষে ওপর দিয়ে ছড়িয়ে দেব আবারও বেশ কিছুটা গাওয়া ঘি। আবার চাপা দিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে এক্কেবারে ঝরঝরে হয়ে যাবে আমাদের পোলাও। দেখুন এক্কেবারে ঝরঝরে বাসন্তী পোলাও রেডি। এরপরে কি গরম গরম পরিবেশন করুন। মাংস, আলুর দম, পনির